আমি 20 বছর ধরে গরুর খামারে চাকরি করি, ঠিক আছে। আজ পর্যন্ত শুনলাম না যাতে গরুর ব্যবসা লস হয়, কিন্তু ঠিক মতন পরিচালনা করলে গরুর ব্যবসা লস নাই, ঠিক আছে। খাওয়ান পরান দিয়েও ক্যাশ ক্যাপিটাল থাকে, কিন্তু পরিচালনা করতে হবে ওরকম, যেরকম ভালোভাবে খাওয়াইতে হবে, ভালোভাবে পড়াইতে হবে, ঠিক আছে। এটা যে কোনো জিনিস লাগে, এটা প্রয়োজন মতন জিনিস ব্যবহার করতে হবে, তাইলে এটা তো গরুর বোবা ব্যবসা প্রাণী, এটা তো বোঝে না। না। তাহলে কিভাবে মানে হলো পরিচালনাগুলো করবে, কেমন লোক, দক্ষ লোক দিয়ে পরিচালনা করতে হবে একটু যদি বলেন। এমন এটা ক্ষুধা লাগলে মনে হয় যে এটা তো আর বলতে পারে না, ঠিক আছে। এটা কখন কখন ক্ষুধা লাগে এটা যে লালন পালন করে সে বুঝতে পারে, যাতে আমার গরুটা এখন খাবার দিতে হবো, এখন বোবা জিনিস, এটা ও অসুস্থ হলে বলতে পারে না, এটা দেখতে হবে যে এটা অসুস্থটা কোথায়, এটা খায় না কেন, ঠিক আছে। তাইলে পরেও এটা এটা অসুস্থ হয়ে চিকিৎসা করে দেবো। এইভাবে লালন পালন করলে গরুর লস নাই যা, ঠিক আছে। এই যে আমরা গরু পালতেছি, এই যে বাছুর পালতেছি, ঠিক আছে। যাই গরুর খাবার যায়, গরু খায়। আমরা যে দুধ পানাই, দুধ বিক্রি করি, অনেক গরুর দুধের পয়সা দিয়ে গরু খায়, কিন্তু আমার বাছুরগুলি থাকে লাভের সংখ্যা। 10টা গরুর 10টা বাছুর থাকলে 6 মাস পরে 10টা বাছুর বেচলে কত হয়? এটাই লাভ থাকে না কইছে কারা। এখন পরিচালনা ঠিক মতো করতে পারলে গরু সুস্থ থাকলে ব্যবসা হবেই। তাহলে লস কাদের হয়? লজ যারা নাকি ঋণ করে, 50 টাকা ঋণ করে মনে হয় যেতে 70 টাকা জরিমানা দেয়, লাভের উপরে টাকাই না ব্যবসা করে, এই লাভ টানতে টানতে তার লস হয়ে যায়। এরকম এটি দিয়ে তো ব্যবসা হয় না। ব্যবসা করতে হবে ক্যাশ টাকা দিয়া। আমি 5টা গরু কিনলাম, আমি গরু খাওয়াইতেছি, লালন করতেছি, দুধ বেচতেছি, দুধের পয়সা আইতেছে, দুধের পয়সা দিয়ে আমি ভুসি খাওয়াইতেছি, কিন্তু বাছুর থাকতেছে, আবার দুধের থেকেও কিছু ক্যাশ থাকতেছে। ক্যাশ না থাকলে বা আমার মজুরি কোথা থেকে দিব? আমার মহাজন মজুরি এটা করতে দিব? যদি গরু ব্যবসা না হয় তা মজুরি দিব করতে, তাহলে তো লস হইবই। আপনি বলেন 20 বছর ধরে গরুর খামারে কাজ করেন। জি তো এই খামার একই খামারেই? জি, একই খামারে। একই খামারে 20 বছর? জি। কত টাকা স্যালারি পান? আমি 8,000 টাকা স্যালারিতে আমি অনেক 13,000 টাকা পাই। আমি খালি গরু দেখশন করি। আপনি শুধু দেখশন করেন? হ্যাঁ। আমি ঘাস কাটি না, হ্যাঁ, ঘাস আনতে যাই না। এখানে ভুসি ফোন করে দিলে ভুসি আইনা দেওয়া যায়, খালি দুপুরবেলা খাবার আমি খাবাই, ঠিক আছে। সকালবেলা টুকিটাকি লগে করি, বিকালবেলা টুকিটাকি লগে করি, ঠিক আছে। খামারে আরও লোক আছে, ঠিক আছে, সবাই মিলে কাজ করি। এইভাবে আমি মনে হয় যে 20 বছর ধরে আমি এই খামারে চাকরি করতেছি। একই খামারে? একই খামারে। স্বপ্ন জাগে না যে নিজে একটা গরু কিনবেন? ভাই এই স্বপ্ন জায়গা না ভাই, এই যেই পয়সা বেতন এই পয়সা হয় না। কারণ কি জানেন, নিজে একা মানুষ তো, একা মানুষ খরচ বেশি। একা মানুষ, বউ বাচ্চা কোথায়? আমার বউ মারা গেছে প্রায় আজকে 15-16 বছর হয়। তখন আমার মেয়ে বয়স্ক হয়ে যাওয়াতে আমি আর বিয়ে করি না। চিন্তা করলাম যাতে বিয়ে করলে, অনেক বিয়ে করলে করবে এই শালার বেটা, তোর মেয়ে বড় হয়ে গেছে, তুই বিয়ে করতে পার, 2 দিন পরে তোর মেয়ে বিয়ে দিতে হবো। এরকম ধরনের একটা লজ্জাপন্ন দেখে আমি বিয়ে করি নাই। যাক বিয়ে করি নাই, মেয়ে বিয়ে দিলাম। নানাত করেছে 3 জন, 2 নাতি 1 নাতিন। এখন অনেকে কয় যদি বিয়ে করো, আমি অনেক বিয়ে করলাম, মানুষ আমার ঝাড় তো পিঠেব, তবু বেটা নানাত করে গেছে, অনেক জাস্তি বিয়ে করতে, মানে এই লজ্জায় করে মনে হয় আমি বিয়ে শাদি করি নাই, ঠিক আছে। ওখানে যাই বিচার পয়সা কামাই, নিজে চলি, মেয়েটা নানাত করে কিছু দেই, এইভাবেই আছি। ছেলে নাই? না, ছেলেটা আমার মারা গেছে। আমার ছেলে মারা যাওয়ার পরে আমার স্ত্রী মারা গেছে। আমার ছেলেটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেল। মানে একজনের পোলাপানে। কেমন ছিল আপনার বউ? আমার বউ খুব ভালো ছিল, হ্যাঁ, আমার বউ খুব ভালো ছিল, কিন্তু ওই যে এই পোলার সুখে আমার বউ মারা গেছে। আচ্ছা, আপনি এই খামারে 20 বছর কাজ করেন। জি। অনেকে বলে যে রাখালের উপর যদি ছেড়ে দেওয়া যায় তাহলে খামারে লাভ হবে না। কে বলছে? নিজের কাজ করতে হবে। নিজের কাজ করতে হবে, অনেকেই বলে। না, সেটা কেন বলে আসলে? এই যে খামার চালাইতেছি, এই যে মাহাজন তো নাই, আছে মাহাজন পাইছেন? না, মাহাজন পান নাই। এই যে আমরা সকাল থেকে রাত পর্যন্ত খাওয়াবো, মাহাজন হয়তো আসবে, এক ফাঁকে আসবে, এসে সে ঘুরে ঘুরে দেখা যায়। দেখা গেলো যে একটা ওষুধ লাগলো, মাহাজনকে ফোনটা করলাম, চাচা এই ওষুধটা লাগবো, গোড় এই সমস্যা করবো, হয়তো ফার্মেসি আছে, ফার্মেসিতে নিয়ে আসি, ডাক্তার আছে, ডাক্তারের ফোন দিলে ডাক্তার এসে মাইরে দিব,
বা সাথে উনি আসবে, ঠিক আছে, এইভাবে। উনি তো আর খামারে বসে থাকে না। আসলে কি রাখালের কারণে খামার নষ্ট হয়ে যায় এরকম? হ্যাঁ, আছে কিছু কিছু রাখালের কারণে খামার নষ্ট হয়ে যায়। সেটা কি কারণটা কি কি কারণে? কারণও নেন, একটা রাখাল যদি চায় আমি এই গরুটির ভালো রাখুন, তাইলে ভালো থাকবো। আর যদি ওই রাখালটা কয় যেত না আমি এই গরুটির মঙ্গল চাই না, তাইলেই গরু খারাপ হবে। এখন আমি খাওয়াই, আমি যে পরিমাণ খাওয়ান লাগে আমি ওই পরিমাণ দিই। আমি যদি ওই পরিমাণের চেয়ে যদি কিছু কমায় দিই, তাহলে তো আমার গরু আস্তে আস্তে নর্মাল হবে। আমার যখন ক্ষুধা লাগে, আমার পেট ভরে যদি আমি না খাইতে পারি, যদি আমি ডেলি কম খাই, তাহলে তো আমার চেহারা আস্তে আস্তে ভাঙতে থাকবো, শুকাইতে থাকবো। আর যদি আমি খাবারটা পরিমাণ মতন পাই, আমার যতটুকু লাগে ততটুকু যদি পাই, তাহলে আমার চেহারা, শরীর স্বাস্থ্য অটোমেটিক ভালো থাকবে। তাই এইভাবেই। আচ্ছা, অনেকে এই রাখালরা ওই যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না দেখে ম্যাস্টাইসিস রোগ হয়, বিভিন্ন রোগ হয়। অবশ্যই সেইটা কোন সময় এই জিনিসগুলি হয়? আর এই জিনিসগুলি হয় মনে করেন যে এই যে একটা সিজন আছে, যেমন খুরা রোগ হয়, ঠিক আছে, ওই খুরা রোগের সিজনটাই না এটা একটা ভ্যাকসিন মারতে হয়। হ্যাঁ, তারপরে কয়েকটা ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনগুলো মারতে হয় সময় মতন। একটা রোগের সময়ে একটা ভ্যাকসিন মারতে হয়, ঠিক আছে। তো ভ্যাকসিনগুলা অনেকটা কাজ করে, ঠিক আছে। তো এই ভ্যাকসিনগুলা সময় মতন না মারলে গরু বাছুরের রোগ বালাই দেখা দেয়। যেমন এই সময় মতো যে বললেন, এই সময়টা কখন এই সময়টা এখন এই যে আমরা যে ভ্যাকসিন মারছি, ঠিক আছে, এই যে কয়েকদিন আগে ভ্যাকসিন মারলাম, ওই যে গায়ের মধ্যে ফোড়ার মতন ফুললা জায়গা, ঠিক আছে, ওটা পচা জায়গা, পচে গেলে গরু বাঁধা জায়গা। এই ভ্যাকসিনটা আমরা 3-4 দিন আগে মারছি, সবটি গরু। একটা ভ্যাকসিনের বোতলের দাম 5,000 টাকা। আচ্ছা, 1 মিলি করে মারে। তো একটা 5,000 টাকা দিয়ে কয়টা গরুকে মানিলে ভ্যাকসিন দেওয়া যায়? 20টা গরুরে মানান যায় 1 মিলি করে। 1 মিলি করে? হ্যাঁ, 20 মিলি। ওটার মধ্যে 20 মিলি থাকে? হ্যাঁ, তো এই 20 মিলি এই ভ্যাকসিনটার দাম হচ্ছে 5,000 টাকা দিয়ে হলো আপনি 20টা গরুকে আপনি ভ্যাকসিন দিতে পারছেন। বেঁচে যাচ্ছে কত টাকা? হ্যাঁ, মানে একটা গরুর দাম কত? সেই সুবাদে যদি একটা গরুর দাম আছে 2.5 লাখ 3 লাখ, ঠিক আছে। আর ওই একটা রোগ যদি হয়ে যায়, একটা রোগ হয়ে গেলে মনে করেন একটা গরুই শেষ হয়ে যায়। আর ভ্যাকসিনটার নাম কি বলেন তো? ভ্যাকসিনটার নাম হচ্ছে এটা যাও, নামটা আপনার মনে আসতেছে না? মনে আসতেছে না, কিন্তু আমার কাছে বোতল আছে, বোতল দেখলে বলতে পারবো। আচ্ছা, ঠিক আছে। তো আমাদেরকে একটু বলবেন ভাই, আপনি এই যে 20 বছর ধরে এই পরিচালনা করতেছেন, এই পরিচালনার ভিতরে আপনি কোন কাজটা নতুন কোনো খামারি যদি নিজের গরুকে নিজে পালন করবে, বা একজন কর্মচারী নিয়ে এও যদি রাখাল রেখে যদি কাজ করতে চায়, তাহলে সেই মালিকের কোন বিষয়টাকে নজরদারি করতে হবে, তাহলে সে লাভবান হতে পারবে? ওই মালিকের সবসময় খেয়াল রাখতে হবে যাতে আমার গরু কি ঠিক মতন খাওয়ায় কিনা, আমার কি পরিষ্কার রাখে কিনা। এই যে আমরা খামারটা যে রাখছি, খামারের গরুর পাশার নিচে কোনো গোবর আছে, আমরা কিন্তু গোবর টাইনে রাখি যাতে গরুটা গোবরের মধ্যে নাশ হয়, ঠিক আছে। আবার এখন যে গরুটা গোসল করামো, সবগুলি গরু একের পায়ের চারিদিকে সম্পূর্ণ ওই সোফা দিয়ে ডইলে, তারপরে গরু গোসল করামো। গরু যখন সোফা দিয়ে ডইলে গোসল করানোর পরে গরুটা শান্তি লাগে কতক্ষণ রেস্ট নেওয়ার পরে খাবার দিই, খাবার খায় ঘন্টা 2 শুয়ে থাকলে পরে গাই পানাই 4টার দিকে, গাই পানায় আবার খাবার দিই, ওটা দিয়ে কাঁচা ঘাস, ওই কাঁচা ঘাসটা খাবার দেওয়ার পরে আবার রাত 8টা বাজে আবার পুরা ভুসি খোল। যখন আপনি গাভীটাকে পানানোর সাথে সাথে আপনি খাবার দেন, কারণটা কি? হ্যাঁ, গাভী সবটি পানানোর পরে আমরা কচুরি খাবার দিই, মানে কাঁচা খাবার, ঘাস খাবার। এই কাঁচা খাবারটা দিয়ে দেন, দিয়ে যাতে দাঁড়ায় থাকে, মানে যে খাবার খায় যাতে শরীর না শোয় ওই মুহূর্তে। মানে গাভী পানানোর পর শুইলে কি প্রবলেম হয়? না, কোনো প্রবলেম নেই। যদি আপনার খামার যদি অপরিষ্কার থাকে, ওই অপরিষ্কার থাকে মনে হয় যেতে অপরিষ্কার লেগে তো আমরা গাইডি পানায় দিয়া ঘাস দিই, ঘাসটা দিয়া আমরা ঘরটা বাড়িতে দিই, ঘরের গোবর টোপর সব বাড়িতে দিই, যাতে একটা ঘাস ওই গোবরের মধ্যে না পড়ে। গোবরের মধ্যে পড়লে ওই ঘাসটা গরুয়ে খায় না, ঠিক আছে। অনেক সময় তো মানে নিচে ময়লা থাকলে ম্যাস্টাইটিস মানে রোগে যদি দুধের বাটের ভিতরে সেই গ্যাসটা ঢুকে যায়, তাহলে তো ম্যাস্টাইটিস বা বান ফুলা যেটা বলে মানুষ, হ্যাঁ, সেই রোগটা হতে পারে। সেই কারণে অন্তত গাভীটা বাদ হয়ে যেতে পারে। ওইটা থেকে গরু পানানোর ভিতরে যদি কোনো বানের মধ্যে দুধ থাইকা যায়, তাইলে ওই গরুটা সাইডে পড়ে।
ঠিক আছে, সাইডে পড়লে ওটা একটা সমস্যা দেখা যায়। আবার ওইটারে মনে করা যায় কম্পিসিলিন এলে মারতে হয় 2 বোতল, একটা বোতল 500 টাকা করে, 2 বোতল মারতে হয় 3 বারে, 3 ডোজ। আচ্ছা আচ্ছা। ঠিক আছে, ওই সাইড যাতে না আসে এই জন্য গাইডারে কাছে পানাইতে হয়, সম্পূর্ণ দুধ তাই না নামাইতে হয়। এটা হলো মানে মূল লক্ষণ, মানে হ্যাঁ। এটা মানে দুধ থাকতে পারবে না বানে। না, মানে দুধ থাকতে পারবো না। আর যদি কোনো বাছুর থাকে তাহলে বাছুরে যেই দুধটা থাকে এই দুধটা বাছুর ছেড়ে দিলে বাছুরে খাইয়া ফুরে ফেলায়। আচ্ছা। আর বাছুর না থাকলে ওই গাইটা কাচ্চা বানাইতে হয়। বাড়িতে দুধ রাখাই যাবে না, না, ওই বাছুর ছাড়া গায়ের মানে দুধ রাখা যাবে না, মানে রাখলে ওই সাইডে এসে যাবে। আচ্ছা, এই সমস্যা। ধন্যবাদ আপনাকে। আসলে দর্শক, আমরা 20 বছরের একজন অভিজ্ঞতা সম্পূর্ণ একজন মানে খামার পরিচালনার দায়িত্বে যে ভাই রয়েছেন, আমরা তার কাছ থেকে বিস্তারিত বিষয়গুলো, অনেক পুরনো এই খামারটি, এই হাজী সাহেবের এই খামার সম্পর্কে আমরা বিস্তারিত বিষয়গুলো জানতে পারলেন। এবং আর কিছু বলতে চান আপনি? না, আমি আব্দুর রহমান ভালো আছি, আল্লাহ পাক আমাকে ভালো রাখছে। এরকম যেই কাজ করুক, কিন্তু মালিক বাছায় কাজ করলো সে কিছু করতে পারবে, তারা আল্লাহ ভালো রাখবে। যেমন আমরা গরু উপার্জন, গরু বলতে পারে না, হ্যাঁ, গরু চাইতে পারে না, এগুলা যে গরু লালন পালন করে, যে গরু দেখশন করে, বুঝতে পারে যাতে আমার গরুটা যে খাইতেছে না বা কি দরকার কি চায় এগুলো তার বুঝতে হবে। এই কাজ করতে করতে তার অভিজ্ঞতা হয়ে যাবে। ধন্যবাদ। হ্যাঁ, তারপরে মাঝে মধ্যে জ্বর আসে, জ্বর আসলে পরে দেখা যায় গরুটা খায় না, তখন এটা ধন্যবাদ।